আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যার যার অবস্থান থেকে ভালো আছেন। বাহারি ভোজনের পক্ষ থেকে আমি বিমানন আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে চলে আসছি ধানমন্ডি 5-এর ফ্রাই বাকেটে। এটা লোকেশনটা আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানকার খাবারটা আজকে টেস্ট করার জন্য আসছি, কারণ খুব তো বুফে হলো। সো আজকে খুব চিন্তা করছিলাম একটু কুড়মুড়ে টাইপের কিছু খাওয়ার জন্য বা ক্রিস্পি টাইপের কিছু। সো এই জন্য চিন্তা ভাবনা করে আজকে এখানেই আসছি। সো আমি আসার মাত্রই ওনাদের টেবিলে অনেকগুলো মেনু ছিল, আপনাদের দেখাই। এখানে অনেক আইটেম আছে, ইভেন ওনাদের নিউ কিছু আইটেম আছে, আর এখানেও আছে। সো আমি নিউ আইটেমে যেটা দেখলাম, ওনাদের চিকেন মেক্সিকান পিৎজা, এটা আমি অর্ডার করেছি 8 ইঞ্চি। এটা প্রাইস হচ্ছে 300 টাকা। আর ওনাদের একটা রাইস বলের একটা প্যাকেজ আছে 170 টাকা। আর এটা থাকবে হচ্ছে হলো ফ্রাইড চিকেন মশলা গ্রেভি। সো এটা প্রাইস হচ্ছে 170 টাকা। আচ্ছা, এছাড়াও নিয়েছে হচ্ছে হলো 2 পিস ফ্রাইড চিকেন, এটার প্রাইস হচ্ছে 198 টাকা। আর এছাড়াও এখান থেকে নিয়েছে হলো সি ফুড থেকে ফিশ অ্যান্ড চিপস, এটা হচ্ছিল 299। আর এছাড়াও সফট ড্রিঙ্কস নিয়েছি। সো যাই হোক, আর সেই সাথে একটা বার্গারও নিয়েছি, সেটা হচ্ছিল গ্রিল চিকেন বার্গার, এটা হচ্ছে হলো 220 টাকা। সো এই খাবারগুলো নিয়েছি, খাবারগুলো আসুক, খাবারগুলোর টেস্ট কীরকম কী। আর বর্তমানে তো জানেন আমাদের এখন লোডশেডিং চলতেছে, হয়তো বা পেছনে মানে ব্যাকগ্রাউন্ডে দেখতে পারতেছেন। সো কী করা, এটাই মেনে নিতে হবে। সো যাই হোক, খাবারগুলো আসুক, দেন খাবারের টেস্ট কেমন, কীরকম কী সব নিয়ে আলোচনা হবে, ঠিক আছে? খাবারগুলো চলে আসছে, বাট সব আসে নাই, একটা পিৎজা বাকি আছে। আর যেহেতু এগুলো গরম গরম না খেলে টেস্টটা বোঝা যাবে না, সো আমি এই জন্য পিৎজাটা আসুক সমস্যা নেই, বাট আমি এগুলো খাওয়া শুরু করে দেয়। পিৎজা আসুক সমস্যা নেই। সো অ্যাট ফার্স্ট আমি এইটা খাই, ফিশ অ্যান্ড চিপস। সো এটা আমাকে সসও দিয়েছে। সো ফার্স্ট আমি একটু ফ্রেঞ্চ ফ্রাই খাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ভালোই ক্রিস্পি, সল্টটা হালকা একটু কম। সো যাই হোক, ফিশের সাইজটা মোটামুটি ভালোই। সো যেহেতু গরম আছে, সো আমি এমনি খাবো সস ছাড়া। ডোরে ফিশ, টেস্টটা আলহামদুলিল্লাহ ভালোই। বেশ গরম, আমি এই জন্যই টাইমটা নষ্ট করতে যাচ্ছিলাম না। সো এখন খাবো হচ্ছিল ফ্রাইড চিকেন, এটা 2 পিস। সো আমি লেগ পিসটা নিই, আমাকে এক্সট্রা সস দেওয়া হয়েছে, বাট এমনি খেতে ভালো লাগবে আর কি, মানে আমার কাছে ভালো লাগে আর কি। সসটা দরকার নেই। বেশ উপরে কোটিংটা দেখা যাচ্ছে, বেশ ভালোভাবে প্রপার ওয়েতে ওয়েল কুক, এবং খেলে বোঝা যাবে ক্রিস্পি কীরকম। বেশ ভালোই, তবে পরে কোটিংটা বেশ ভালোই ক্রিস্পি। তবে একটা জিনিস, এখানকার ফ্রাইড রাইস কেএফসি এবং বিএফসি থেকে আলাদা, টেস্টটা একটু ডিফারেন্ট। সো যেহেতু গরম গরম আছে, সবই আমি একটু একটু করে খেয়ে ফার্স্ট টেস্টটা আমি নিয়ে নিচ্ছি, যাতে পরবর্তীতে ঠান্ডা হলো যাতে টেস্টটা যেন বুঝতে পারি। আরেকটা বিষয়, বার্গার যেটা নিয়েছিলাম ওইটাতে শুধু গ্রিল অ্যান্ড চিকেন ছিল, বাট আমি এক্সট্রা চিজ নিয়েছি। এখানে আপনি চাইলে কিন্তু আলাদা চিজ
বা আপনি যদি কাস্টমাইজ করতে চান সেটা করতে পারবেন। সো দেখাই, বানের উপরে তিল দেয়া আছে, ভেতরটা দেখাই, গ্রিল চিকেন, এক্সট্রা চিজ, লেটুস পাতা। সো আমি এটা এখন খাবো। বানটা খুবই সফট। চিকেনের পেটিটা একটু পাতলা আর কি। সো যাই হোক, আপনারা যদি এই বার্গারটা ট্রাই করেন, আমি সাজেস্ট করবো আলাদা এক্সট্রা চিজ নেওয়ার জন্য। এই যে পিৎজা চলে আসছে, সো যেহেতু গরম গরম পিৎজা চলে আসছে, পিৎজাটা আপনাদের একটু দেখাই। এখানে দেখা যাচ্ছে হলো ক্যাপসিকাম, তারপরে হচ্ছে হলো চিকেন, ব্ল্যাক অলিভ, চিজ উপরে দেয়া, হ্যাঁ, আর অনিয়নও দেখা যাচ্ছে। সো যেহেতু গরম গরম আসছে, ওয়েট না করি। আর এটা হচ্ছে থিন ক্রাস্ট। ও যেহেতু গরম গরম আছে বিদায় কিন্তু দেখানো যায়। পিৎজা খাওয়ার মজাই আলাদা এটা। যখন এই জিনিসটা হয় পিৎজা খেতে ভালোই লাগে। সো আমি সসটা নেই একটু। পিৎজাটা যেহেতু গরম গরম খাচ্ছে, আমার কাছে ভালো লাগছে। তবে যারা হালকা একটু স্পাইসি পছন্দ করে, তারা ওনাদেরকে বললে ওনারা স্পাইসি লেভেলটা বাড়ায় দিবে। বাট আমি যেহেতু বলি নাই, সো নর্মালি রাখছে। সো আমার কাছে টেস্টটা ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। বেশ গরম, বেশ গরম। নাস্তা খেয়ে সব জিনিসটা খাই। প্রচণ্ড মুখ গরম হয়ে গেছে পিৎজাটা খাওয়াতে, এবং এগুলো আমি গরম গরম ট্রাই করছি। আবার সেই সাথে লোডশেডিং, জেনারেটর চলতেছে, বুঝেই যাচ্ছে। সব বেশি বক বক না করে এবার খাবো হচ্ছিল রাইস বলটা, মানে রাইস কম্বোটা। সো এইখানে রেগুলার ফ্রাইড রাইস আছে, আর হচ্ছে হলো মশালা গ্রেভি। গ্রেভিটা বেশ ভালোই ঘন দেখা যাচ্ছে, আর হলো ফ্রাইড চিকেন। সো আমি শশাও কিন্তু আছে, শশার কথা বলে শশাটা মাইন্ড করে। সো রাইসটা বেশ ভালোই ঝরঝরে দেখা যাচ্ছে। আর দ্বিতীয়ত হচ্ছে হলো ডিম, গাজর, ক্যাপসিকাম এগুলো দেওয়া আছে। সো রাইসটা এমনি খাবো। রাইসটা বেশ ভালোই টেস্টফুল। রাইসের টেস্টটা মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ একই যা বোঝা যাচ্ছে, ফ্রাইড চিকেন। তো তারপরে একটা কামড় খাই। এটার ক্রিস্পিনেসটা হালকা একটু কমে গেছে, যেহেতু খাইতে টাইম নিছে। তারপরে টেস্টটা আলহামদুলিল্লাহ। সো আমি এখন একটু গ্রেভিটা নেব। গ্রেভিটা বেশ ঘন। আচ্ছা, তার আগে আমি এমনি একটু খেয়ে দেখি। গ্রেভিটা ভালোই টেস্টি। বেশ ভালোই মশলা দেয় এবং স্পাইসি। ওয়াও, ভালোই স্পাইসি। গ্রেভিটা বেশ ভালোই স্পাইসি। ইভেন রাইসটা দিয়ে খেতে খুবই ভালো লাগতেছে। তো যাই হোক, খাবার কোনটা কেমন লাগলো সেটা তো আমার রেটিংস দেখে আপনারা বুঝতে পারতেছেন। সো খুবই ইচ্ছা ছিল, অনেক বুফে মানে খাওয়া হইতেছে,
সে সাথে আলাদা মানে একটু একটু ডিফারেন্ট কী খাওয়া যায়, ক্রিসপি টাইপের খাওয়ার ইচ্ছা ছিল, খেলাম আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ঘামাইতেছে। যাই হোক, এটা হলো সবচেয়ে বড় কথা। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কোনো খাবার নিয়ে। শেষ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।